Hello, I am Daniel. I am from Korea headquarters to support Bangladesh Samsung CE business. Wholesale Electronics is our main key partner in Bangladesh market. Also, Wholesale Electronics has various kinds of our premium lineup and key product to fit the Bangladesh customer. Wholesale Electronics is ready to provide not only the premium product but also the volume, the affordable product to your fit. So please come anytime, and we are ready to provide you the good offer and benefit anytime. Thank you. আসসালামু আলাইকুম, আমার নাম শাহরিয়ার বিন লুৎফর। আমি স্যামসাং ইলেকট্রনিক্স বাংলাদেশের ডিরেক্টর এবং হেড অফ বিজনেস ফর কনজিউমার ইলেকট্রনিক্স প্রোডাক্টস। আজকে যমুনা ফিউচার পার্কে হোলসেল ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর উদ্বোধনে আসতে পেরে আমি খুবই সম্মানিত এবং গর্বিত বোধ করছি। হোলসেল ইলেকট্রনিক্স স্যামসাংয়ের বাংলাদেশে একজন সম্মানিত ডিলার ডিস্ট্রিবিউটর এবং লম্বা সময়ের জন্য পার্টনার। হোলসেল ইলেকট্রনিক্সে স্যামসাংয়ের সকল অথেন্টিক প্রোডাক্ট এবং সব ধরনের প্রোডাক্ট পোর্টফোলিও পাওয়া যায়। এন্ট্রি মডেল থেকে শুরু করে প্রিমিয়াম মডেল পর্যন্ত যে কোনো ধরনের প্রোডাক্ট এখানে আপনারা নির্ভয়ে কিনতে পারেন, নিশ্চিন্তে কিনতে পারেন অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য। হোলসেল ইলেকট্রনিক্স ঢাকায় এবং সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দেয় এবং আপনারা দোকানে এসেও কিনতে পারেন অথবা বাসায় বসেও অরিজিনাল স্যামসাং প্রোডাক্ট কিনে নিতে পারেন। ধন্যবাদ। হোলসেল ইলেকট্রনিকের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি এসে খুবই আনন্দিত বোধ এবং গর্বিত বোধ করছি। স্টোরে দেখলাম যে স্যামসাংয়ের প্রায় সব ধরনের মডেলই আছে, এন্ট্রি থেকে শুরু করে একদম প্রিমিয়াম বিশাল একটা কালেকশন আমি দেখতে পেলাম। দ্যাট মিনস আপনারা এই শোরুমে এসে অথেন্টিক স্যামসাং প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন এবং আপনাদের জন্য আরও যেই ইন্টারেস্টিং জিনিসটি আছে যে আপনারা অনলাইনেও হোলসেল ইলেকট্রনিকের ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং ফ্রি হোম ডেলিভারি সার্ভিস আপনারা এনজয় করতে পারবেন। হোলসেল ইলেকট্রনিক্সে আপনাকে স্বাগতম। হোলসেল ইলেকট্রনিক্স বাংলাদেশের স্যামসাং ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার ডিস্ট্রিবিউটর। আপনি আমাদের এখান থেকে স্যামসাং সহ আরও 10টি ইলেকট্রনিক্স ব্র্যান্ডের সকল প্রোডাক্ট পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। আমাদের এখানে স্যামসাংয়ের টিভি, ফ্রিজ, এসি, মাইক্রোওভেন, রেফ্রিজারেটর সহ সব পণ্যে পাচ্ছেন আপ টু 55% পর্যন্ত ডিসকাউন্ট আমাদের এই গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে। পাশাপাশি আপনি চাইলে আমাদের শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করে আমাদের যে কোনো পণ্য আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে একদম ডেলিভারি চার্জ ফ্রি সবার জন্য। পাশাপাশি প্রতিটি অর্ডারের সাথে থাকছে একটি আকর্ষণীয় গিফট। ধন্যবাদ সবাইকে।